হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্র্যান্ড বাজারের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে দেখাচ্ছি আপনাদেরকে আবারও সবার পছন্দের এবং প্রিয় ব্র্যান্ড জেনারেল, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড জেনারেল ব্র্যান্ডের ডেটন এসির আনবক্সিং রিভিউ দেখাবো আজকে। এবং এই এসিটি একদম 100% এসকোয়ার ইলেকট্রনিক্সের অফিসিয়াল প্রোডাক্ট, নিশ্চিন্তে থাকবেন আপনারা। এবং আমরা পাশাপাশি আপনাদেরকে ওয়ারেন্টি কার্ডটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এসকোয়ার ইলেকট্রনিক্সের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এখানে স্পষ্ট উল্লেখ আছে এসকোয়ার ইলেকট্রনিক্স লিমিটেড সোল ডিস্ট্রিবিউটর। তো আপনারা নিশ্চিন্তে থাকবেন, 100% মেড ইন থাইল্যান্ডের এই এসকোয়ার ইলেকট্রনিক্সের এসিটা আমাদের কাছ থেকে আপনারা একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। আমরা একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। তো জেনারেল ডেটন এসির মডেল হচ্ছে ASGA18FETA এবং এটা হচ্ছে ফুল মডেলটা। এটা হচ্ছে ইনডোর ইউনিট, এখানে স্পষ্ট লেখা আছে মেড ইন থাইল্যান্ড। আমরা একটু আউটডোর ইউনিটটা দেখি। আউটডোর ইউনিটেও কিন্তু সেম আপনি জিনিসটা দেখতে পাবেন। আউটডোর ইউনিটেরও মডেল আছে AOGA18FETA এইসে। এটা হচ্ছে আউটডোর ইউনিটের মডেল এবং আউটডোর ইউনিটেও মেড ইন থাইল্যান্ড লেখা আছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ডিটেলস আপনাদেরকে দিতে চাই ভিউয়ার্স, সেটা হচ্ছে আমরা এই এসিটা এসকোয়ার ইলেকট্রনিক্সের থেকে একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই এসিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 82,000 টাকায়। সাথে আছে ঢাকা সিটির মধ্যে ফ্রি হোম ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন, যেটা আপনারা এসকোয়ার ইলেকট্রনিক্স থেকে পাচ্ছেন না, আলাদা করে চার্জ নিচ্ছে এসকোয়ার ইলেকট্রনিক্স থেকে। তো আপনারা এই সুযোগ সুবিধাটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো হচ্ছে এসিটার বডি থেকে শুরু করে কোথায় মেড ইন থাইল্যান্ড লেখা আছে, ফুল মডেল লেখা আছে, আমরা সব কিছু আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো চলুন আমরা আগে প্রোডাক্টটা আনবক্সিং করে নিচ্ছি, তারপর আমরা এই জেনারেল ডেটন বিশ্ববিখ্যাত এই এসির ফিচারগুলো সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো যদি আপনারা সরাসরি শোরুমে আসতে চান বা শোরুমে এসে দেখে নিতে চান, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা সিটি কলেজের ঠিক পাশে আসলেই আপনারা আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এবং জেনারেল এসির 1 টন, 1.5 টন, 2 টন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বিভিন্ন মডেলের। পাশাপাশি আপনারা হিটাসি ব্র্যান্ডের এসি পাবেন, শার্প ব্র্যান্ডের এসি পাবেন, হায়ার ব্র্যান্ডের এসি পাবেন, গ্রি রয়েছে, ক্যারিয়ার রয়েছে, গ্লোবিয়ার রয়েছে এবং মিডিয়া ব্র্যান্ডের এসি একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই এসির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 2 বছর কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর স্পেয়ার পার্টস এবং 3 বছর সেরা সার্ভিস ওয়ারেন্টি, যেটা এসকোয়ার ইলেকট্রনিক্স দিবে আপনাদেরকে। 100% অথেন্টিক এবং 100% অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। জেনারেল ডেটন মেড ইন থাইল্যান্ডের এসিটা আমরা অলরেডি আউটডোর ইউনিটটা দেখতে পাচ্ছি, যেটা আনবক্সিং করা হয়ে গেছে। দেখুন অন্যান্য এসির তুলনায় কিন্তু এই এসিটার আউটডোর ইউনিটটা অনেক বড়। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আমরা একটু ব্যাক সাইডটাও দেখিয়ে দিব। তো আমরা একটু রিমোটটা দেখিয়ে দিচ্ছি। এসির সাথে খুব চমৎকার লুকসের একটা রিমোট পাবেন। এই হচ্ছে রিমোট, যেখানে অনেক ধরনের ফিচার এখানে উল্লেখ আছে। আপনার সব ধরনের বাটন এখানে পেয়ে যাচ্ছেন, ক্লক অ্যাডজাস্ট আছে এবং এখানে সুইং করার জন্য এক্সট্রা বাটন আছে। আপনারা পাওয়ারফুল অপশন পাচ্ছেন এই এসিটাতে, যেটা অন্য এসিতে নেই। এবং পাওয়ারফুল অপশনটা থাকার কারণে একদম পাওয়ারফুল কুলিং দিবে আপনাদেরকে। এই এসিটা এমন চমৎকার, দেখুন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, একদম হোয়াইট কালার পাচ্ছেন। এখানে জেনারেল লোগো আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমরা একটু গুরুত্বপূর্ণ ডিটেলস দেখাবো, সেটা হচ্ছে এসিটার মডেলটি কোথায় লেখা থাকে, সম্পূর্ণ ডিটেলসগুলো কোথায় লেখা থাকে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইনডোর ইউনিটের একটা সাইড, যেখানে আপনি এই ডিটেলসগুলো পাবেন। মেড ইন থাইল্যান্ড স্পষ্ট লেখা আছে এবং সম্পূর্ণ মডেলটি এখানে লেখা আছে ASGA18FETA। এবং এটা হচ্ছে আউটডোর ইউনিট, যেখানে আপনি সেম ডিটেলসগুলো দেখতে পারবেন। এখানে AOGA18FETA এইসে সম্পূর্ণ মডেল সহকারে মেড ইন থাইল্যান্ড স্পষ্ট লেখা আছে। ভিউয়ার্স, এই এসিটাতে আছে ইনার সুইং এবং আউটার সুইং, যেটা অন্য এসিতে পাচ্ছেন না। এবং এটা থাকার কারণে আপনার ঘরের 4 কর্নারে দ্রুত বাতাস পৌঁছে যাবে। আমরা একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ইনডোর ইউনিটের ব্যাক সাইড, এটা হচ্ছে আউটডোর ইউনিটের ব্যাক সাইড এবং 100% কপার কন্ডেন্সার লেয়ারের তৈরি।
আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং একটি এসি কেনার আগে দেখে নেবেন 100% কপার কন্ডেন্সার লেয়ারের তৈরি কিনা, কারণ একটি 100% কপার কন্ডেন্সার লেয়ারের তৈরি এতটুকু নিশ্চিন্তে থাকা যায় কোনো ধরনের লিকেজ হবে না বা গ্যাস বের হয়ে যাবে না, এবং লোহা থেকে 8 গুণ বেশি তাপ সহ্য করতে পারবে এই কপার কন্ডেন্সার লেয়ার সম্পূর্ণ এয়ার কন্ডিশনারটি। তো চমৎকার এই এসিটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 82,000 টাকায়, এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন, সাথে আছে ঢাকা, এটা পাচ্ছেন যারা ঢাকা সিটির মধ্যে আছেন, এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন 10 ফিট কপার পাইপ একদম ফ্রি। ঢাকার বাইরে যারা আছেন আপনারা চাইলে ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, এসএ পরিবহন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই এসিটা যাদের রুমের সাইজটা পারফেক্ট আছে 120 থেকে 180 স্কোয়ার ফিটের মধ্যে আছে, নিশ্চিন্তে নিতে পারেন। যে কোনো স্পেসের জন্য পাওয়ারফুল কুলিং পাবেন, খুবই ভালো মানের এসি এবং বেস্ট কোয়ালিটি এসি, সবচেয়ে বেশি রিজনেবল প্রাইজে। যারা বেশি লংজিভিটি চাচ্ছেন এয়ার কন্ডিশনারের ক্ষেত্রে এবং 100% অথেন্টিক জেনারেল ব্র্যান্ডের এসকোয়ার ইলেকট্রনিক্সের এসি খুঁজছেন, আমাদের কাছ থেকে চোখ বন্ধ করে এই এসিটা নিয়ে নিতে পারবেন। এসিটা সম্পর্কে যদি আরও কিছু ডিটেলসে জানার থাকে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, ভিডিওতে কমেন্টস করবেন অথবা মেসেঞ্জারে ইনবক্স করবেন অথবা সরাসরি আমাদের হটলাইন নম্বরে কল করবেন। এবং যারা হচ্ছে এর থেকে ছোট সাইজ কিংবা বড় সাইজটা নিতে চাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে জেনারেল ব্র্যান্ডের 1 টন এবং 1.5 টন, পাশাপাশি 2 টন এসি বিভিন্ন মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিস্তারিত জানতে আমাদের মেসেঞ্জার ইনবক্স করতে পারেন অথবা সরাসরি হটলাইন নম্বরে কল করতে পারেন। আমাদের হটলাইন নম্বর হচ্ছে 01619550030 অথবা 01618028590 অথবা 01799922318 এই নম্বরে। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।